এই যে এটা হচ্ছে আপনার এখানে এটা হচ্ছে রোটারি মেশিন, এটার মাধ্যমে প্রিন্ট হয়, সব ধরনের প্রিন্ট এই মেশিনে হয়। এখানে কিন্তু প্রিন্ট হচ্ছে, মানে কাপড় ওই দিক দিয়ে দেওয়া ছিল, আর এই যে এভাবে অনেক সুন্দরভাবে প্রিন্ট হচ্ছে। এটা হচ্ছে রোটারি মেশিন, রোটারি মেশিনের মাধ্যমে অনেক সুন্দরভাবে প্রিন্ট হচ্ছে। ওই যে এখানে কালার অ্যাপ্লাই করতেছে, অ্যাপ্লাই করে এদিকে শুকিয়ে একদম বের হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা জিনিস। এখন এই মুহূর্তে আছে হচ্ছে MS ডাইং এবং প্রিন্টিং। এটা হচ্ছে রোটারি মেশিন। দেখেন আপনার মেশিনটা চিনে রাখেন, অনেক বড় একটা মেশিন। এই যে কাপড় ওয়াশ হয়ে চলে যাচ্ছে। টেকনোলজির এই যুগে মানুষের কাজ কত ইজি হয়ে গেছে।